আসসালামু আলাইকুম। আমরা একটি অ্যাক্সেস কন্ট্রোল আজকে মডিফাই করেছি। পূর্বে একটি অ্যাক্সেস কন্ট্রোল লাগানো ছিল, যেটি হচ্ছে ইনটেক লিফটের সাথে আসে। তো এই অ্যাক্সেস কন্ট্রোল নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা আমাদের যে ডিভাইসটি রয়েছে ডিভাইসটি দিয়ে মডিফাই করেছি। এই কার্ড দেন তো। যে আমরা কার্ড পাঞ্চ করলেই আমাদের যে ডিভাইসটি এটি অ্যাক্টিভ হচ্ছে এবং ক্যামেরা পুরো রেকর্ড দিতে পারছি।